সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এসেছিলাম একটা সেচ প্রকল্পে কাজ করার জন্য। এইখানে আমরা যে মোটরটায় কাজ করলাম এটা GEC 5 ঘোড়া, এবং আমি এটার সেটিং থেকে শুরু করে আপনাদের এখন যে পানি উঠতেছে এই পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এবং এই কাজের সাথে আমার ছেলে ছিল, ও একটু শাই ফিল করতেছে, যার কারণে সে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাইছে। তো যাই হোক, সে আমাকে অনেক হেল্প করেছে। চলুন আমি আপনাদেরকে এই মোটরের সম্পূর্ণ কাজটা আপনাদেরকে দেখাবো। মোটরটা অনেক সুন্দর এবং এর যে ওয়াটার ফ্লো এটা অসাধারণ, এক প্রকার অসাধারণ।
পানি তুলবেন। পরিষ্কার পানি বাড়াচ্ছি কিন্তু এখানে মাটি তো পানি